তুমি দাতা শিরোমণি আমি জাতক ভাগিনী তোমা ভিন্ন আর না জানি রেখো ভুবনে মেঘে বরিশন বিনে চাতো বাঁচে কেমনে মেঘে বরিশন বিনে চাতো বাঁচে কেমনে মেঘে বরিশন বিনে তুমি হে না জলধর চাতকে নিমল এবার তুমি হে না জলধর চাতকে নিমল এবার ওই নামের ফল বাঁচে কেমনে মেঘে বরিশন বিনে চাতক মইলে যাবে জানা চাতক ছোট্ট একটি পাখির নাম সমুদ্রের কিনারায় ঘুরে কিন্তু সমুদ্রের পানি পান করে না ওই মেঘের দিকে চেয়ে থাকে কখন মেঘের বরিশন আসবে আর তখন সে মেঘের জল পান করবে এই রকম আমার অনেক ভাই বোনরা আছেন যারা গুরু ভক্তি যাদের মধ্যে আছে গুরু প্রেমে যাদের এই হৃদয় পোড়া আবার অনেক ইয়াং জেনারেশনের অনেক ভাইরা আছেন প্রেম ভালোবাসায় মাতোয়ারা, যাদের জন্য অনেক
অপেক্ষা করে থাকে। আবার অনেক প্রবাসী ভাইরা আছেন, বউ সন্তান দেশে রেখে গেছেন, কিন্তু পরিবারের জন্য তারা দূরে। অনেক সময় অনেক কাছের মানুষের লাশও তারা দেখতে পায় না। তো ভালোবাসাটা আসলে এমন জিনিস যেটা চোখে দেখা যায় না, কিন্তু উপলব্ধি করা যায়। লালন সাঁইজি তাই ছোট্ট পাখিটাকে বুঝিয়েছেন যে চাতক পাখি এমন একটা ত্যাগী পাখি, ছোট্ট পাখি সমুদ্রের কিনারায় থাকে, ওই সমুদ্রের জল কিন্তু সে পান করে না। কতটা ধৈর্য ধরে থাকে, ওই মেঘের বরিশনের দিকে চেয়ে থাকে, কখন মেঘের বরিশন আসবে তখন সে ওই মেঘের জল পান করবে। সাধকের ভাষায় এই ছোট্ট পাখিকে সাধক পাখি বলা হয়। চাতক মলে যাবে জানা, ওই নামের গৌরব রবে না। চাতক মলে যাবে জানা, ওই নামের গৌরব রবে না। জল দিয়ে করো সান্ত্বনা, জল দিয়ে করো সান্ত্বনা, অবধ লালনে মেঘে বরিশন চাতক বাঁচে কেমন